হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল সুমিতাভা ব্লগস। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালোই আছো। ভিডিও শুরুতেই সবাইকে জানাই হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। আজ একটা গ্রুপ থেকে ছোট রাইড আছে মুকুটমণিপুর ড্যাম, তো সবাই ওয়েট করছে, আমি বেরোচ্ছি, তো রাস্তায় দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো বন্ধুরা আমরা বেরিয়ে গেছি, সব বন্ধুরা চলে এসছে। আমরা এখন মাঝেরহাট, এখান থেকে মুকুটমণিপুর 275 কিলোমিটার মতন। সো আমাদের তো জানো প্রত্যেকবার লেট হয়, সো এবারে লেট হয়েছে। আমরা এখান থেকে ফার্স্ট স্টপ নেবো ডানকুনি টোল প্লাজা, দেন ওখান থেকে বেরিয়ে আমার ইচ্ছা আছে শক্তিগড়া দাঁড়াবো, দেন দুর্গাপুর দিয়ে টানা চলে যাবো মুকুটমণিপুর হয়তো। তো দেখা যাক। তো চলো ডানকুনি টোল প্লাজায় গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সেকেন্ড হুইল ব্রিজ ক্রস করছি আমরা জাস্ট। আমরা ডানকুনি টোল প্লাজা চলে এসেছি, জাস্ট টোল ক্রস করছি আমরা। এখানে একটু চাটা খাবো, খেয়ে এখান থেকে বেরিয়ে যাবো। প্রীতম সামনের দিকে চল, সামনের দিকে ফাঁকায়। সো আমাদের এখানে চা খাওয়া কমপ্লিট, সবাই রেডি বেরোবার জন্য। তো এখানে আমরা শক্তিগড়ে দাঁড়াবো, দেন ওখানে ব্রেকফাস্ট করবো। চলো আবার তোমাদের সঙ্গে শক্তিগড়ে দেখা হচ্ছে। তো ফাইনালি আমরা শক্তিগড় এন্টার করেছি। মোটামুটি বাড়ি থেকে 100 কিলোমিটার গাড়ি চালানো হয়ে গেছে, এখান থেকে মোটামুটি 160 কিলোমিটার বাকি আছে। তো এবার আমরা ব্রেকফাস্ট করবো, দেন আবার এখান থেকে বেরোবো। তো পার্থ ইউটিউব চ্যানেল আছে পার্থ ব্লগস বলে, তোমরা নিচে দেখেছি এর আগে, সাবস্ক্রাইব করে দিও। ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সাবস্ক্রাইব করে দিও। তো কেমন লাগলো বল এর দূরে? ভালো, ভেবেছিলাম বৃষ্টি হবে, বৃষ্টিটা হয়নি, বাট এখন প্রচুর গরম লাগছে। এবং বলো তোর এক্সপিরিয়েন্স? লকডাউনের পরে রাইড শক্তিগড়ে এসেছি, এবার সামনে আরেকটু যাবো বর্ধমান অব্দি। তো ভালোই লাগছে, বৃষ্টি হয়নি, খুব ভালো লাগছে ওয়েদারটা, বাট রোদ্দুরটা এমন দিয়েছে খুবই গরম লাগছে। ঠিক আছে, এখনো পর্যন্ত রাইড ঠিক আছে, একদম পারফেক্ট আছে। একটু আকাশটা মেঘলা থাকলে খুব ভালো হতো, আর ঠিক আছে বৃষ্টি নেওয়ার থেকে রোডটা অনেক ভালো। আর বৃষ্টি হলে রাইড করতে পারবো না ঠিকভাবে, তখন মনসুন রাইড হয়ে যেত, জোরে গাড়ি চালানো হয়ে যেত না, টাইমে পৌঁছতে পারতাম না। তো ঠিক আছে, আমরা ব্রেকফাস্ট করে নিই, দেন বেরিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আমাদের ব্রেকফাস্ট চলে এসছে, মিষ্টি আর ছোলার ডাল সবাই খেতে বসে গেছে। প্রীতম ডায়েট, ওই জন্য ওর খাবার দেয় তারপরে যেমন খাই তো 10 চল্লিশ। তো এবার আমরা ঝপ করে খেয়ে নিই, যে রাস্তা তোমার সঙ্গে দেখা হচ্ছে। আমরা সত্যিকার থেকে মোটামুটি 10-15 কিলোমিটার চলে এসেছি। ওয়েদারটা পুরো ঠিকঠাক আছে। ভেবেছিলাম আজ খুব বৃষ্টি হবে, বাট আপাতত ওয়েদার সাথ দিচ্ছে আমাদের, বাট জানি না কতক্ষণ ওয়েদার সাথ দেবে। এখনো 150 কিলোমিটার মতন আরো যেতে হবে আমাদের। তো আমরা ন্যাশনাল হাইওয়ে ছেড়ে এখন স্টেট হাইওয়েতে চলে এসেছি। এখান থেকে বাঁকুড়া 40 কিলোমিটার মতন দেখাচ্ছে, আর বাঁকুড়া থেকে মুকুটমণিপুর মোটামুটি 48 কিলোমিটার মতন হবে। তো এখন আমাদের 90 কিলোমিটার একশো যেতে হবে। এখন বাজে 11টা, দেখা যাক কতক্ষণ গিয়ে পৌঁছাই। রাস্তা ফাঁকা রাস্তা, তাই তোমাদের আর বেশি রাস্তা দেখাচ্ছি না, কারণ বেশি রাস্তা দিকে তোমাদের দূর করতে চাই না। তো যদি রাস্তায় কোনো ভালো জিনিস পাই তো আবার তোমাদের দেখাচ্ছি।
একটা ছোট্ট বাঁধ টাইপের আছে, তোমরা দেখতে পাচ্ছ হয়তো, ছোট্ট মতন জল ছাড়ছে। সামনে গেলে একটু ভালোভাবে দেখাতে পারবো, দাঁড়া দেখাচ্ছি। ছোট্ট ড্যাম আছে। ড্যাম নয়, সরি আমি ভুল, নদী, জল ছেড়েছে। দেখবার মতন একটা দৃশ্য আমি দেখাচ্ছি। দেখতে পাচ্ছ আশা তোমরা, জল ছেড়েছে। তো জল ছেড়েছে আশেপাশে তোমরা দেখতে পাচ্ছ, অসাধারণ লাগছে। তো ভালো তাহলে মাছ ধরতে যাবো। খুবই সুন্দর লাগছে। গ্রামের রাস্তায় গাড়ি চালিয়ে বেশ মজাই লাগছে। চারদিকে সবুজ আর সবুজ। তো এখান থেকে মুকুটমণিপুর আর 7 কিলোমিটার দেখাচ্ছে। তো অনেকদিন বাদে এসে আমার খুব ভালো লাগছে। জানি না আমার আওয়াজ তোমরা পাচ্ছ কি না, কারণ বৃষ্টির জন্য মাইকটার একটু প্রবলেম হচ্ছিল, খুলে রাখা হয়েছে। তো আমরা ড্যাম্পের রাস্তায় ইন্টার তো করে গেছিলাম, আর একটুখানি বাকি আছে। এখান থেকে ড্যাম্পের ওপরে উঠছি আমরা। জানি না আমার সাউন্ড এখনো বলছি তোমরা পাচ্ছ কি না। চলো ওপর অব্দি। বুঝতে দেখতে পাচ্ছ তোমরা ড্যাম্প। আচ্ছা আচ্ছা, তো তোমরা দেখতে পাচ্ছ খুবই সুন্দর দেখতে লাগছে। এদিকে ড্যাম, এদিকে পুরো সবুজ আর সবুজ।
when my life was in by. I am tired. I am tired. I don't need to please you. I need to keep moving forward. I don't need to please you. You need to understand that. I don't have to please you. I need to keep moving forward. I don't have to please you. You need to understand that. সো ফাইনালি আমরা মুকুটমণিপুর পৌঁছে গেছি। আমরা ড্যাম্পের ওপরে রয়েছি এখন। পিছন দিকে পুরো গ্রিনারি, সুন্দর সিনারি রয়েছে, দূরে ছোটো ছোটো টিলা টাইপের দেখা যাচ্ছে। আর আমি এখন যেদিকে যাচ্ছি সামনের দিকে, সো এদিকে ড্যামটা রয়েছে, তো তোমাদেরকে ড্যামটা দেখাই দাঁড়াও। আর এই ওপর দিকে পার্ক মতন আছে, ওদিকে উঠবো। আর এদিকে একটা মন্দির আছে, যাবো। সো এই ড্যাম্পের দিকে এসেছি, এর পিছনে পুরো ড্যামটা দেখা যাচ্ছে। একটু বৃষ্টি হয়ে ওয়েদারটা খুব সুন্দর করে দিয়েছে। ভগবানকে ডাকছি যাতে আর বৃষ্টি না হয়, কারণ বৃষ্টি হলে আমরা আর ভালোভাবে ঘুরতে পারবো না, আর ভিডিও তুলতে পারবো না, তোমাদেরকেও দেখাতে পারবো না। ড্যাম্পের উপরে রাস্তাটা খুব সুন্দর, খুব সুন্দর লাগছে। তো আমরা পার্কের দিকে যাই, উপরে একটা ছোট্ট মতন পার্ক আছে, দেন ওপরে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো সবাই এখানে দাঁড়িয়ে রয়েছে, মোটামুটি সবাই এখানে রয়েছে। পার্থ কেমন লাগছে? একদম একদম মানে এই তো আমার ইউটিউব চ্যানেল আছে, প্রিন্স মোটো ব্লগ, সাবস্ক্রাইব শেয়ার কমেন্ট করে দিও, ডেসক্রিপশনে লিংক দিয়ে দেবো। তো ঠিক আছে, ঝপ করে আমরা উপরে যাই, দিয়ে আবার তোমাদের উপর দিয়ে ভিউ দেখাচ্ছি। সো আমরা পার্কে উঠছি এখন সিঁড়ি দিয়ে, ওপরে ওটা খুব কষ্টের। তো দুজনে সবাই আসছে। আরে এই সুমন, ওকে আপাতত সব ব্যাগ ধরতে দেওয়া হয়েছে, সবগুলো আমাকে ধরতে দিয়েছে, কিছু করার নেই। আমাকে বড় জিনিসটা আমাকে দিয়ে দিয়েছে ওর ক্যামেরা, কিন্তু এর থেকে সবথেকে বড় জিনিস এখানে আছে, যেটা জলের বোতল, সেটা লাগবেই। পার্কের উপরে উঠেছি আমরা, এদিক দিয়ে এসেছিলাম। এখান থেকে পিছনে ভিউটা দেখো, হেভি দেখতে লাগছে, হাঁপিয়ে গেছি। ও পিছনটা না, দেখো ড্যামটা খুব সুন্দর দেখতে লাগছে। তোমাদের নর্মালি ভিউটা দেখাই। সো এটা হচ্ছে আমরা যে পার্কটার উপরে উঠেছি, ওখানের থেকে ভিউ। ড্যাম্পের রাস্তার উপরে দূরে ছোটো ছোটো টিলা টাইপের, পাহাড় টাইপের ছোটো ছোটো টিলা দেখা যাচ্ছে। আর এই পারে পুরো ড্যামটা। জাস্ট অসাধারণ দেখতে লাগছে। আমাদের পার্কটা ঘোরা মোটামুটি কমপ্লিট, আমরা পার্ক থেকে বেরিয়ে যাচ্ছি এবার। সো আমাদের নেক্সট প্ল্যান মন্দিরটার দিকে যাব, দেন ওখান থেকে বাড়ি চলে যাব। তো চলো তোমাদের সঙ্গে মন্দিরের ওখানে দেখা হচ্ছে একেবারে। সো আমরা পার্কের ওখানটা দিয়ে ঘুরে মন্দিরটার জন্য এসেছি, মন্দিরটার উপরে আছে। তো মন্দিরে আমরা ঢুকবো না, জাস্ট ওপরটাই যাচ্ছি তোমাদের দেখাবার জন্য, দেন এখান থেকে বাড়ি চলে যাব। কারণ জুতো পুতো করে মন্দিরে ঢোকা খুবই চাপের। আর 4টে বেজে গেছে, তো এখন যদি এখান থেকে না বেরোই তো বাড়ি যেতে আমাদের অনেক দেরি হয়ে যাবে। সো এই অবধি এলাম।
এখানে ভেতরে মন্দির আছে পিছনে। সো এখানে জুতো খুলে যেতে হয়, তো আমরা আর যাবো না। ভেতরে একটা শিব মন্দির আছে। তো এবার বাড়ির দিকে রওনা দিই আমরা। তো ভিডিও এখানেই শেষ করব। যদি তোমাদের ভিডিও ভালো লাগে তো লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।